Hello friends and welcome back to my channel. আবার শুরু করছি নতুন দিনের জন্য নতুন ব্লগ। So friends, কিছু বলার আগে I want to ask you guys, আপনারা সবাই ভালো আছেন তো? How are you guys? I hope you guys are all doing well. Okay. যা বন্ধুরা, এসকে তো নেই, এসকে গেছে ওয়াশরুমে আর এসকের সর্দি আরো বেড়ে গেছে। Like SK is having a terrible shordi. So anyways, let's see. I have told him to drink hot water and he has taken medicine. এখন SK আসলে SK রেডি হয়ে গেলে আমি আপনাকে SK সাথে দেখা করাবো, ওকে? কিন্তু তার আগে আপনাকে নিয়ে যাই কোথায়? আমার ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি। চলো। আমার পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর এই যে আমার ঠাকুর। So I have done my puja, I have finished with my bath and right now, and you can see, like, you know, I am ready. So ready means এই এমনি বাড়িতেই রেডি। দেখছেন তো এই মোটা কার্ডিগান পরেছি ফ্রেন্ডস। যা আমার এত শীত করছে মানে পা পুরো ঠান্ডা হয়ে গেছে আমার। You won't believe. So what I did, I said let me take out one nice sweater for myself. তো আমি এটা বের করেছি, আই এম ফিলিং ভেরি কোজি। কিন্তু আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি কোথায়? নিয়ে যাচ্ছি রান্নাঘরে। কেন? চলুন বলছি, চলুন। তো আমি আপনাকে নিয়ে এসেছি রান্নাঘরে কেন? এটাই বলার জন্য কি আজকে আমি কি রান্না করছি। অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে আমি শেয়ার করিনি কি আমি কি রান্না করছি। তো ফ্রেন্ডস দেখুন, আমি আজকে এই যে করছি খিচুড়ি। I am making খিচুড়ি। So you can see friends, আর একটু ফোকাস নিয়ে আসি খিচুড়ির কাছে। যা কোথায়? এই যে I have put a lot of vegetables. I have put peas, I have put carrot, I have put green chilies, I have put one small potato, and I guess my khichdi is ready. এটাকে আমাকে ফোড়ন দিতে হবে, and তার সাথে কি খাবো দেখছেন ফ্রেন্ডস। সো গরম গরম খিচুড়ি রান্না হচ্ছে, আর একটুখানি হয়ে গেছে। তো আজকে এসকের আমি প্ল্যান করেছি কি আমরা খিচুড়ি খাবো, বিকজ এসকেরও সর্দি, নাক বন্ধ, হি ইজ হ্যাভিং কোল্ড। সো আই সে লেটস হ্যাভ খিচুড়ি, অ্যান্ড উইথ দ্য খিচুড়ি আই এম গোয়িং টু হ্যাভ এই যে যা কোথায় গেল লাইট। দিস ইজ আমসত্ত্ব চাটনি উইথ কাজু কিশমিশ দিয়ে করেছি, অ্যান্ড এটা আমি কালকে একটু বেশি করে রান্না করেছিলাম। এই যে আলু ফুলকপির তরকারি এটা, আর এসকে কি একটা নলের গুড়ের একটা রসগোল্লা গরম করে দিয়ে দেবো। With that we are going to have garam papad. So এটাই আজকে রান্না করছি ফ্রেন্ডস। তাহলে গ্যাসটা আমার মনে বন্ধ করে দিই। আজকে আমি এটাই খাবো, and today is a veg day as well, so that is why we planned that we'll have খিচুড়ি today. আর আমাকে দেখে কি মনে হচ্ছে কলকাতার মধ্যে খুব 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 বরফ পড়ছে, তাই নাকি? যা বন্ধুরা, কিন্তু কি করবো, আমার তো শীত করে না নাকি? হ্যাঁ শীত করে না বাবা, আমার তো ভীষণ শীত করে। অ্যাকচুয়ালি আমার অনেক শীত আছে, like you know, during summer also when the AC is on, like you know, I take a thick blanket. তো সেই জন্য ঠান্ডা লেগেছে এসকে কি কিভাবে সেটা আপনাকে বলি। Actually yesterday I did not allow SK to put on the fan. You won't believe friends, all these days যা আমার বন্ধু ডাকছে, all these days SK would put on the fan and sleep. So ওই পাখাটা চালিয়েছে, পুরো ঠান্ডা লেগে গেছে। এই জন্য I told him that from tomorrow no পাঙ্খা। So last night I didn't allow him to put on the fan and we slept cozily. তো আশা করি এসকের শরীর যেন তাড়াতাড়ি রিকভার হয়। এসকে কে আমি আদা দিয়ে উইথ ক্লোভ উইথ জিঞ্জার টি করে দিচ্ছি, গরম জল ফ্লাস্কে রেখে দিয়েছি। I'm asking him to have warm water on and on, and yes, today I will take his temperature and see whether he has any fever, and that's it. তাহলে ফ্রেন্ডস এই তো শীতকালে তো এইটাই হয়,
the weather, sometimes it's hot, sometimes it's cold. এটার জন্য you catch cold, you catch a headache, you catch this, you catch that, like winters এর মধ্যে এইসব প্রবলেম অ্যাকচুয়ালি কমপ্লিকেশন আসে। আর উইন্টার্স এর মধ্যে পেটটা গরম বেশি হয়, কেন কি আমরা এত গরম কাপড় পরি, and then we are having non-veg also, so our body gets heated up too much, and due to that ওই পেট গরমের জন্য শরীর খারাপ হয়ে যায়, শরীরটা কষে যায়। সো এই জন্য আমাদেরকে গ্রিন ভেজিটেবলস বেশি করে খাওয়ার উচিত। সো ফ্রেন্ডস, কথা তো কিছু নেই, এই যে এমনি কথা বলছি আর কি, বেরোতে পারছি না। দেখছেন তো যা বন্ধুরা, নিউজে দেখছেন তো কেমন কোভিড আর ওমিক্রন বেড়েই যাচ্ছে। ইটস লাইক ফায়ার স্প্রেডিং। কি হবে জানি না। জানেন বন্ধু, আজকে না আমার নানুর সাথে কথা বলতে পারিনি। এই তো I went for a bath and then my Nanu called and SK picked up the phone and Nanu saying that she's having back-to-back meetings, so tell mommy I will call later. Like today I didn't speak to her in the morning and I didn't even get to see King, so that's why I'm a little sad, but it's okay, she's in the meeting, so once she gets over with the meeting she will call me. আর বন্ধুরা, আমি আজকে ঘুমাইনি, আজকে অনেক সকাল থেকে কাজ করেছি। আমি উঠে জামা কাপড় সব ধুলাম, I did the cleaning, and then after that I took my bath, and then SK said don't have to cook anything extra, just make খিচুড়ি। ওটা আপনাকে দেখালাম, আচ্ছা ওটাই গরম গরম খাবো। আর রাত্রে যদি খিচুড়ি বেঁচে যায় we will have খিচুড়ি, or else I will make রুটি। আর রুটি, ডাল is there, মিষ্টি is there, আলু ফুলকপি তরকারি অনেক আছে, ওটা তো পুরো শেষ করতে পারবো না। এই তো এসকে মাইসেলফ এ স্মল ইটার, লাইক বেশি খাওয়াই যায় না। এনিওয়ে আমি জানি আপনারা হয়তো খেতে পারেন না এখন, মানে সবার এখন অ্যাপেটাইটটা পুরো কমে গেছে, কেন উই আর ওয়ার্কিং ফ্রম হোম, দেয়ার ইজ নো এক্সট্রা অ্যাক্টিভিটি, নো এক্সট্রা ক্যারিকুলাম, সো আই গেস এভরিওয়ানস অ্যাপেটাইট ইজ বিকাম লেস রাইট নাও। আর কি বলবো, বলার তো কিছু না বন্ধুরা। আপনারা তো কমেন্টস কোথায় করছেন, আমার কি ব্লগটা কি আপনাদের কি ভালো লাগছে না? কি বলুন না, ভালো লাগলে ভালো লাগতে হবে, ওকে, আই ডোন্ট কেয়ার, ইউ উইল হ্যাভ টু লাভ মাই ব্লগস, আই ডোন্ট কেয়ার। তো আমি এখন কি করব, আমি তাড়াতাড়ি যাব। আমার ওই তো দেখলেন তো খিচুড়ি হয়ে গেছে, একটুখানি খিচুড়িতে ফোড়ন দিয়ে দিই, ফোড়ন দেওয়ার পর তারপর আমি আবার আপনার কাছে ফিরে আসবো। ওই যে দেখছেন এসকে কি সর্দি হয়েছে। লেট এসকে গেট রেডি অ্যান্ড দেন আই উইল ইন্ট্রোডিউস ইউ টু এসকে অ্যাজ ওয়েল, ঠিক আছে? তাহলে আপনারা যান, স্নান টান করে নিন। আমার তো স্নান হয়ে গেছে, মানে আপনাদের তো এখনো হয়নি। আর আমি আপনার সাথে কানেক্ট করব যখন আমি ফ্রি থাকবো, ঠিক আছে? ততক্ষণ আমি আপনাদেরকে ডিস্টার্ব করবো না, না না না। ওকে ফ্রেন্ডস, আই উইল সি ইউ অ্যাগেন, ওকে? Hello friends, I am back again and yes, I am done with my dinner. কিন্তু কিছু বলার আগে আপনাকে নিয়ে যাই এসকের কাছে। এসকের শরীরটা I guess it's better, but not better. He is having terrible cough, আমার মনে হয় সব সর্দিটা বেরোচ্ছে। তাহলে এসকে, হ্যাঁ, তোমার শরীরটা এখন কেমন লাগছে? আমার চোখটা দেখে বুঝতে পারছি শরীরটা এই রোগে তো 3 দিন সময় লাগবে মিনিমাম, 2 দিন তো হয়ে গেল আর একটা দিন। হ্যাঁ ফ্রেন্ডস, আসলে আমি এসকের টেম্পারেচার নিয়েছি, 99 দেখাচ্ছে টেম্পারেচার, বাট একটুখানি স্লাইট জ্বর আছে আর সর্দিটাও আছে, নাক থেকে সর্দি তো পড়ছেই। তো কথা হলো দেখা যাক, হি ইজ হ্যাভিং ওয়ার্ম ওয়াটার। আর আজকে কিছু ওষুধ কি খাবে? হ্যাঁ, ওষুধ তো খেতেই হবে। তো মাথা টাথা কি তোমার যত্ন করছে নাকি? ওটাই তো মেইন প্রবলেম। মাথা কি ব্যথা করছে? তাহলে ওই প্যারাসিটামল খেয়ে নিলে পর ঠিক হয়ে যাবে। তাহলে ডিনারে তুমি ওটা খেয়ে নাও আর একটুখানি অমৃতাঞ্জন মেখে নাও। তাহলে তুমি ফ্রেন্ডসদেরকে গুড নাইট বলে দাও। কালকে আবার দেখা হবে। সো ফ্রেন্ডস, আপনি দেখতেই পাচ্ছেন আজকের আওয়াজটা পুরো মানে আটকে যাচ্ছে, বিকজ অনেক বেশি সর্দি হয়ে গেল। ইট ইজ অনলি বিকজ এই যে আমরা যে পাখা চালিয়ে শুয়েছিলাম ওটাই এটা হাল হয়ে গেল। হোপ দ্যাট হি গেটস ওয়েল সুন অ্যান্ড আই নো হি উইল। সো আমার তো ডিনার হয়ে গেছে ফ্রেন্ডস, আর ডিনারে আমরা ভেবেছিলাম কি রাতেরও খিচুড়ি খাবো, বাট দেন অ্যাগেন আই সেড নো, লেট মি গিভ হিম রুটি অনলি। সো এসকে আর আমি দুজন রুটি খেলাম, মানে আমি খেয়েছি, এসকে একটু পরে খাবে। আলু ফুলকপির তরকারি, ডাল, রুটি এসকের জন্য খাওয়াটা টেবিলে রেখে দিয়েছি। তাহলে ফ্রেন্ডস বলুন, আপনাদেরকে ডিনার কি হয়ে গেছে কি এখনো হয়নি? ওকে, সো আর কি
যা বন্ধুরা, আর তো কিছুই নেই কথা বলার। তাহলে আর কি, এইভাবেই চলবে এই সপ্তাহটা। আর আর তো বাইরেও বেরোতে পারছি না। যা বন্ধুরা, কি করে কি করব, বেরোতে তো পাচ্ছি না বিকজ অফ দ্য কোভিড কেসেস। যা বন্ধুরা, একটা কথা বলার ছিল। আমার যে টিম মেম্বার একজন যে আছে কোয়ালিটিতে, তার কোভিড পজিটিভ হয়ে গেছে। এই আজকে কিছুক্ষণ আগে আমাকে মেসেজ করলো দ্যাট নেনা আই হ্যাভ গট কোভিড পজিটিভ। এই জন্য ভীষণ ভয় লাগে ফ্রেন্ডস। আর আমি তো একা বেরোই বাইরে সব জিনিসপত্র কেনার জন্য, ভীষণ ভয় করে। সো আই হ্যাভ টু কিপ মাই সেলফ স্ট্রং। So friends, let us all work as a team and let all of us take precautions when we are going out. Be very careful. যে জামা কাপড় আমরা পরে যাচ্ছি যেন বাইরে থেকে এসে যেন we dump it in the wash basket, so that you don't wear that clothes and roam the entire house, and sanitize your house as many times as you can, friends. এত করার পর তো এসকের সর্দি লেগে গেল, দেখছেন তো কেমন কাশছে। হি ইজ coughing and sardi. And if I catch that, then gone case. I to have to do so much of work. I don't know how will I manage. Cold is like very catchy. একজনের হলে আরেকজনের সঙ্গে সঙ্গে হয়ে যায়। So I'm just praying to God that আমার জন্য সর্দি না হয়। তো কথা হলো বাস ফ্রেন্ডস, তাহলে আজকে আর কিছু বলছি না, একটু পরে তো আমি আমার কাজে জয়েন করে নেব। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের জন্য এখানে আজকের জন্য এখানে ব্লগটা আমরা শেষ করি। যা কি বলি না, তাহলে এখানেই আজকের জন্য শেষ করছি। কিন্তু প্লিজ ডু নট ফরগেট টু লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল which is Shomir Naina Nakir Entertainment. And please friends, do not forget to share my link and do not forget to press the bell icon in order to watch our daily vlogs. ঠিক আছে, তাহলে আমি তো কিং এর ব্যাপারে আপনাকে কিছু বলতে পারছি না, আর বলবো আমি আমার নানুকে বলবো কিং এর একটু ভিডিও পাঠাতে, so that I can share with you guys. King has become super cute he's become. So it's okay friends, তাহলে আপনাদেরকে গুড নাইট বলি। চলুন গুড নাইট, আপনাদের জন্য সবাই ভালো ঘুম হয়। হ্যাভ a peaceful night sleep, and yes, please take precautions and be safe and healthy. Then good night to you all and love you, but do not forget to always, okay?